যখন এরকম অবস্থা অবধি বাচ্চা পেয়ে যাব, আমার কাছে বাচ্চা মরার ব্যাপার খুব একটা কম, কিন্তু কিছুটা ভগবানের উপর থাকে। নমস্কার বন্ধুরা, আমার নাম অক্ষয়, আমার চ্যানেল নাম এবি বার্ডস অ্যান্ড ডগ লাভার। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা অনেকদিন পরে আপনাদের সামনে তুলে ধরছি, কারণ হচ্ছে আমার বাবা হসপিটালে ভর্তি ছিল। আমার বাবা এখনও অবধি আইসিইউতে ভর্তি আছে, কিন্তু যেই অবস্থায় ছিল তার থেকে এখন উন্নতি হয়েছে আপনাদের আশীর্বাদে। আর আপনারা যে আগের যে ভিডিওটা দেখিয়েছিলাম, ভিডিওটা দেখার পর আপনারা যে কমেন্টগুলো আমাকে করেছেন, কমেন্ট করার মাধ্যমে আমার যে উপকারটা হয়েছে, সত্যি কথা বলতে গেলে দেখুন, সব কিছু যে মানুষের নিজেদের হাতে থাকে তা নয়, কিছুটা ভগবানের হাতে থাকে। আমি একটা কথা শুধু বলবো, আপনাদের যেই কাজই করুন আপনারা বাবা মাদের একটু দেখবেন, বাবা মাদের একটু ভালোবাসা যদি আপনারা পান, এই পাখির যে ব্যবসা বলুন আর যাই বলুন বা পোষার শখ বলুন, সব কিছু তাদের আশীর্বাদের মাধ্যমে আপনাদের কিছু উন্নতি ঘটার সম্ভাবনা থাকে। যাই হোক বন্ধুরা, আমি সেই বিষয় নিয়ে আজকে ডিটেলসে যাচ্ছি না। আমি আজকে যে অ্যালবিনো রেড আই বা লুটিনো ফিশার করতে গেলে যে লাইনটা স্ট্রং কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি আপনাদের কিছু দেখাবো। দেখুন, আমি সবসময়ের জন্য আপনাদের একদম ডিটেলসে ভিডিও করার চেষ্টা করি, কারণ হচ্ছে আমার সেটআপে যেরকম ধরনের জিনিস আমি করছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা এই আমার ভিডিওগুলো দেখে যাতে উৎসাহ পান এবং প্রেরণা পান, যাতে আপনার পাখির জগতে এসে যাতে কোনো রকম ভয় যাতে না থাকে বা কোনো রকম যাতে আপনাদের অসুবিধা না, আমি সেই চেষ্টা সবসময়ের জন্য করি। তো প্রথমে আপনাদের আমি দেখাবো আগের বার যে ভিডিওটা আমি দেখিয়েছিলাম, যে 12 নম্বর বক্সে আমার ডিম ছিল। এখানে আমার কি বাচ্চা বেরিয়েছে একটা দেখাচ্ছি আপনাদের, আপনার এদিকে নিয়ে আসা। দেখুন বন্ধুরা, এই যে 12 নম্বরে যে বাচ্চা বলে, দেখুন আমি ওই দূর থেকে দেখাই না, আমি যা দেখাবো সামনাসামনি, আমার কথাও সামনাসামনি থাকে, আমার জিনিসও সামনাসামনি থাকে। দেখুন এই যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন কেন? দেখুন এই যে সাদা ফেদার, এটা অ্যালবিনো বাচ্চা বেরিয়েছে একটা। এই হচ্ছে 2 নম্বর যেটা বেরিয়েছে সেটাও অ্যালবিনো বাচ্চা বেরিয়েছে, সবই কিন্তু রেড আই, দেখতে পাচ্ছেন সবই রেড আই। অনেকে অনেক কথা দূর থেকে বলবে, কিন্তু আমি যেটা করি সেটা কাজে করে দেখিয়ে দিই, মানে ফালতু এক্সট্রা কথা আমি খুব কম বলি। আর এই যে 3 নম্বর যে বাচ্চাটা বেরিয়েছে, এটা হচ্ছে লুটিনো ফিশার। হ্যাঁ, লুটিনো ফিশার হলেও এটা হচ্ছে ব্লু স্প্লিট। দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে বাচ্চা, আমি যখন এরকম অবস্থা অবধি বাচ্চা পেয়ে যাব, আমার কাছে বাচ্চা মরার ব্যাপার খুব একটা কম, কিন্তু কিছুটা ভগবানের উপর থাকে। ভগবানের ইচ্ছা থাকলে সব হয়। আর হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ আর আপনাদের কমেন্টের মাধ্যমে আমার যতটুকু উন্নতি হচ্ছে সব আপনাদের জন্য হচ্ছে। যাই বন্ধুরা, এবার আমি ডিটেলসে আপনাদের কিছু কথা বলবো। দেখুন বন্ধুরা, আমি খুব একটা বড় বিডার না, আমি আগেও ভিডিওর মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করেছি। আমার কাছে এই গ্রিন ফিশার আর ব্লু মাস্ক এই সমস্ত বাচ্চা পাখি ছিল, সেগুলো আমি বড় করে তারপরে তার থেকে ব্রিডিং নিয়েছি। আমি 2 পেয়ার কিনেছিলাম, আমি আগের ভিডিওগুলোতে আপনাদের বলেছি। এবার আমি আসছি যে ব্লাড লাইন স্ট্রং এর ব্যাপার আর পাখির খাওয়ার ব্যাপার, এগুলো নিয়ে আমার আগেই ভিডিও করা আছে, যা যা দেখেননি দেখে নেবেন। দেখুন, অত কোনো ভয়ের কোনো জিনিসই না, একদম সোজা। আপনি শুধু পাখিটাকে যত্ন করবেন, পাখিটাকে খাওয়া দাওয়া দেবেন ঠিক মতন, পাখির কেসটাকে পরিষ্কার রাখবেন। অত ওষুধপত্র, অত হোমিওপ্যাথি, অত অ্যালোপ্যাথি কোনো ওষুধের প্রয়োজন নেই। আমি নিজে অবশ্য করি না। এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন কিছু নেই, অ্যাপেল সিডার ভিনিগার, অস্টো ক্যালসিয়াম, অস্টোপেট আর হচ্ছে গাট ওয়েল, ব্যাস এই এই আমার ওষুধ। আমার এর থেকে বেশি মেডিসিন আমার পাখিতে খাওয়ানোর দরকার পড়ে না, কারণ হচ্ছে ওদের ব্লাড লাইনটাই হচ্ছে স্ট্রং। হ্যাঁ বন্ধুরা, ব্লাড লাইনটাই হচ্ছে স্ট্রং। ব্লাড লাইন স্ট্রং থাকলে পাখির বাচ্চা, যে কোনো পাখির বাচ্চা, আপনার হচ্ছে গ্রিন ফিশার বলুন আর লুটিনো ফিশার বলুন, অ্যালবিনো বলুন, অপলাইন বলুন, যতই দামি দামি মিউটেশন হোক, সমস্ত পাখিরই হচ্ছে ব্লাড লাইনটা স্ট্রং এর ব্যাপার। এবার আমি আসছি যে আমার এইখানে যে পেয়ার ছিল, এটা হচ্ছে গ্রিন ফিশার, বাচ্চাগুলোকে মানুষ করছে। এবার অনেকের বাড়িতে অ্যালবিনো রেড আই বাচ্চা পায় না, অনেকের মুখে শুনবেন যে বাচ্চা খাওয়ায় না, বাচ্চাদের ফিডিং করা না। সবার প্রথমে আমি একটা পয়েন্ট বলবো, তো আমি পয়েন্ট হিসাবে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি ব্যাপারটাকে। দেখুন, যে শুধু ফস্টারিং এ যে একটা পাখি ডিম দিল, তার কাছে ডিম চেলে দিলাম, আমার পাখিগুলোকে মানুষ করে দেবে, বাচ্চাগুলোকে মানুষ করে দেবে, সেটা কিন্তু না। এই ফস্টারিং পেয়ারটা কিন্তু প্রচণ্ডভাবে সুন্দর পেয়ার আপনার তৈরি করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো 10টা জোড়া বসিয়েছেন, 10 জোড়ার মধ্যে কিন্তু 10 জোড়াই যে ভালো ফস্টারিং পেয়ার হবে সেটা না। এই ফস্টারিং পেয়ার তৈরি করতে আমার মোটামুটি 2 থেকে 3 বছর আমার সময় লেগেছিল, কেন তাদের মধ্যে আমি বেছে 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 যেই পেয়ারগুলো ভালো বাচ্চা মানুষ করে, 4টে 5টা বাচ্চা দিলে খুব যত্ন সহকারে বাচ্চা মানুষ করে এবং সমস্ত ডিম ফুটিয়ে বাচ্চাগুলোকে তা দেয়। অরিজিনাল যে সমস্ত পাখি, মানে যেগুলো হচ্ছে ভালো ফস্টারিং পেয়ার হবে, তারা কি করবে, তারা বাচ্চাও খাওয়াবে একদিকে, ডিমের মধ্যে তাও দেবে, দুদিকেই ওরা কাজ করবে।
আর যারা একটু মানে ভালো ফস্টারিং পেয়ার না, মানে যে সমস্ত পেয়ারগুলো ভালো না ফস্টারিংয়ের, তারা হচ্ছে ওই ডিমে একটা দুটো বাচ্চা পেরিয়ে গেলে কোনো রকমে খাওয়ালে খাওয়ালো, না খাওয়ালে না খাওয়ালো, একটা বাচ্চা উঠলো একটা বাচ্চা। কিন্তু এই একটা জিনিস মাথায় রাখবেন, বন্ডিং পেয়ার। বন্ডিং পেয়ার বলতে আমি যেটা বলছি যে আমি যে পেয়ারগুলো তৈরি করেছি সেই পেয়ারগুলো কিন্তু আমি কলোনির মধ্যে ছেড়ে ওদের নিজেদের পেয়ার চুজ করতে দিয়েছিলাম। চুজ করতে দেওয়ার পরে তারপরে ওদের থেকে আমি পেয়ারগুলোকে আলাদা আলাদা করে যার সাথে যার জোড়া নিয়েছে নিজের থেকে, তাদের আমি পেয়ারে দেখেছি, আমি সেই পেয়ারগুলো খুব সুন্দর রেজাল্ট করেছে। হ্যাঁ বন্ধুরা, নিজের থেকে যারা পেয়ার করে তাদের মধ্যে জিনিসটা থাকে এটাই যে তারা বাচ্চার প্রতি খুবই মানে সচেতন থাকে, বাচ্চাগুলোর প্রতি খুবই সচেতন থাকে, বাচ্চাগুলোকে কোন টাইমে খাওয়াতে হবে, মানে বন্ডিংটা এত ভালো থাকে যে বাবা তার মাকে ঠিক মতন ফিডিং করাবে, ফিডিং করানোর পরে তার মা বাচ্চাগুলোকে খাওয়াবে। কোনো আবার মা কি করবে, মা ডিরেক্ট মানে বাবাকে মানে বাচ্চাগুলোকে খাওয়াতে দেবে না। কারণ হচ্ছে বাবা যদি ডিরেক্ট খাওয়াতে দেয় না, যদি বন্ডিং পেয়ার থাকে। বাবা মাকে খাওয়াবে, মা বাচ্চাগুলোকে খাওয়াবে। সেই সময় কি হয় যে বাবা খাবারগুলো খাওয়ার পর হজম করার পর ওটা আবার মাকে দেয়, মা আবার একটু হজম করার পর ওটা আবার তার বাচ্চাগুলোকে দেয়। এতে কি হয়, এতে যে বাচ্চার যে হজম না হয়ে যে খাদ্যথলিতে খাবার জমে মারা যাচ্ছে, সেই মারা যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। এবার আমি রেড আইয়ের বিষয়ে যাচ্ছি, কারণ এই বিষয়ে আমার ভিডিও করা আছে, আপনারা যদি জানতে চান ভিডিওগুলো দেখে নেবেন। এবার আমি রেড আইয়ের ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করবো যে কিভাবে পাখির লাইনগুলো সুন্দর হবে, এবং পাখির লাইনগুলো যদি সুন্দর থাকে তার বাচ্চাগুলো যে ইমিউনিটি সিস্টেম বলুন বা রোগ প্রতিরোধ ক্ষমতা বলুন, এগুলো খুব অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে। সেটাই আমি আজকে বলবো। দেখুন, অনেকে ব্ল্যাক আইয়ের সাথে রেড আই ক্রস করে ওর থেকে বাচ্চা নিয়ে তারপরে আবার রেড আইয়ের সাথে জোড়া দিয়ে ব্লাড লাইন স্ট্রং করার চেষ্টা করে, কিন্তু আমি এই পক্ষপাতী না। কারণ হচ্ছে এতে প্রচুর সময় লাগে, সময় লাগার পরেও তারপরে যে বাচ্চাগুলো বেরোবে সেই বাচ্চাগুলোর মধ্যে যেগুলো ব্ল্যাক আই হবে, মানে ওইগুলো হচ্ছে রেড আই স্প্লিট থাকবে যেগুলো, সেগুলো বিক্রি করতে যাবেন আপনি মার্কেটে ভ্যালু পাবেন না। তখন আপনার গায়ে লাগবে ওই বাচ্চা যদি বাইরে বিক্রি করতে। একটা সময় আসবে যে আপনার বাড়িতে ওই বাচ্চা পড়ে থাকবে, তখন আপনাকে কম দামে পাখি বিক্রি করে দিতে পারে। আমি সেই পক্ষপাতী না, আমি সোজা সাপটা লোক, আমি একদম পরিষ্কার জিনিস মনে করি। পাখিগুলো এমন বাড়িতে থেকে কিনবেন যেই বাড়িগুলোতে পাখিগুলো অ্যালবিনো টু লুটিনো ফিশারের ক্রস আছে। হ্যাঁ বন্ধুরা, অ্যালবিনো টু লুটিনো ফিশারের ক্রস আছে, অর্থাৎ হচ্ছে যে লুটিনো ফিশার বাচ্চাগুলো হবে সেগুলো হচ্ছে ব্লু স্প্লিট। হ্যাঁ বন্ধুরা, ব্লু স্প্লিট, ওর মধ্যে দিয়ে যে বাচ্চাগুলো পাবেন আমি যেমন কিনেছি সেরকম বাচ্চাগুলো পাবেন। বাচ্চাগুলোর মধ্যে দেখুন 3টে বাচ্চা বেরোলো, 3টে বাচ্চার মধ্যে 2টো অ্যালবিনো আর একটা লুটিনো ফিশার। আর এদের হচ্ছে বাচ্চা এত স্ট্রং লাইন যে এই যে বাচ্চা দেখছেন, আমি পরের ভিডিওতে যখন বড় হবে তখন আপনাদের সামনে শেয়ার করে দেখাবো যে 3টে বাচ্চাই বাঁচবে, এটা পুরো আমার গ্যারান্টি। এবার যদি ভগবান যদি আমার উপর যদি রাগ করে আলাদা ব্যাপার, কিন্তু মরার সম্ভাবনা খুবই কম। আমি শুধু মাঝে মধ্যে পলিবিয়ন এল আর হচ্ছে মাঝে মধ্যে অ্যাম্পিপ্লেক্স একটু ঘুরিয়ে ফিরিয়ে, আবার একটু কোনো সময় একটু হচ্ছে গাট অয়েল, যে ইমিউনিটি সিস্টেমটাকে স্ট্রং করার জন্য, প্লাস ওটা হচ্ছে আপনার ডাইজেশন সিস্টেমটাকে সুন্দর করার জন্য ইউজ করে। এই 3টে জিনিস ইউজ করাতে আমার কিন্তু রেজাল্ট খুবই ভালো। আমার এখনো অবধি যত বাচ্চা বেরিয়েছে, এটা ভগবানের মানে উপর মানে বিশ্বাস যদি থাকে আপনাদের আমার উপর, এখনো অবধি কোনো বাচ্চা মানে খাদ্যথলিতে খাওয়ার জমে মারা যায়নি। মারা যায়নি বলা ভুল, মারা গেছে হয়তো একটা দুটো বাচ্চা, যেগুলো হচ্ছে লাস্ট বাচ্চা যেগুলো ছিল 1 দিন 2 দিন এই অবস্থায় পায়ের চাপে বা বাচ্চার চাপে মারা গেছে, যেগুলো আমি সাইজিং করতে পারিনি, জায়গা পাইনি। এবার হচ্ছে যেটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি যে স্ট্রং ব্লাড লাইন। ওই যে অ্যালবিনো যে স্প্লিটগুলো আপনি পাবেন, অ্যালবিনো যে স্প্লিটগুলো লুটিনো ফিশার, ওদের আবার লুটিনো ফিশার টু লুটিনো ফিশার, এই আমার কাছে যে লুটিনো ফিশারগুলো বেরিয়েছে আমার 2 জোড়া, সবসময় 2 জোড়া দিয়ে শুরু করার চেষ্টা করবেন। এর দিয়ে যে লুটিনো ফিশারগুলো বেরিয়েছে অ্যালবিনো স্প্লিট, আর আরেক জোড়ার দিয়ে যে বেরিয়েছে যে লুটিনো ফিশারগুলো হচ্ছে অ্যালবিনো স্প্লিট। ওই যে দুটো আমি লুটিনো ফিশার টু লুটিনো ফিশার মারবো যে আর দুটোই অ্যালবিনো স্প্লিট, ওদের থেকে যে বাচ্চাগুলো বেরোবে ওর মধ্যে অ্যালবিনো বেরোবে আবার লুটিনো ফিশারও বেরোবে। ওই যে অ্যালবিনোগুলো বেরোবে ওই অ্যালবিনোগুলো হচ্ছে একদম স্ট্রং লাইনের অ্যালবিনো হবে। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে যে অ্যালবিনোগুলো আছে এই অ্যালবিনোগুলো হচ্ছে একদম স্ট্রং লাইন। সাধারণ যে গ্রিন ফিশার যেগুলো ধরনের বাচ্চা মানুষ করবে, এরাও ঠিক সেরকম ধরনের ওই বাচ্চা মানুষ করবে। আপনাদের কাছে এই ইনফরমেশনগুলো আমি দিচ্ছি একটাই কারণে, কারণ দেখুন ওই একই জিনিস নিয়ে পড়ে থাকলে হবে না। সেই গ্রিন ফিশার তো গ্রিন ফিশার নিয়ে চলছেন, ওই পাখি ব্লু মাস্ক তো ব্লু মাস্ক নিয়ে চলছেন। একটু আগান, একটু সাহস করতে হবে, ওই ভয় পেলে হবে না। ও বাবা এই পাখি করতে গেলে এই রোগ, ওই পাখি করতে গেলে এই রোগ, এই সমস্ত ভিডিও যত পারবেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
আর আপনারা একটু সাহস নিয়ে নামবেন। আপনার মোটামুটি অভিজ্ঞতা তো প্রয়োজন অবশ্যই। এটা সবাই বলে যখন, এটা নিশ্চয়ই দরকার অভিজ্ঞতা। যেমন হচ্ছে আমি তো হঠাৎ করে নিয়ে আসিনি। আমিও ২ বছর, ৩ বছর, ৪ বছর মানে একেকটা পাখি নিয়ে এরকমভাবে আস্তে, আস্তে করে ফস্টারিং পেয়ার তৈরি করে তারপরে আমি এই দামি পাখি নিয়ে এসেছি। অনেক কষ্ট করে হোক, যেভাবে হোক নিয়ে এসেছি। কিন্তু আজকে আমার যে মোটামুটি প্রোডাকশন যা হচ্ছে এবং পাখিগুলো প্রতিটা পাখি সুস্থ। আমার ২ জোড়া পাখি, ১ জোড়া পাখি আগের যে ক্লাচগুলো ৩ ক্লাচ কমপ্লিট করা হয়ে গেছে। ওই পাখি পুরো টোটালি রেস্ট। ওর বক্স খুলে দিয়েছি। ও পাখি এখন রেস্ট থাকবে মোটামুটি, আর ওর বাচ্চা নেব না। এইবার যে আরেক জোড়া পাখি যে নিজের বাচ্চা নিজে মানুষ করেছে, এর দিয়ে আমি ৩ ক্লাচ বাচ্চা নেব। ডিম ২ ক্লাচ ওকে চালবো আর হচ্ছে ১ ক্লাচ ওকে রাখবো। দেখবেন কত সুন্দর রেজাল্ট। পাখি প্রচন্ড হেলদি, আর আমার পাখির বাচ্চার সাইজ প্রচন্ড হাই। আর একটা জিনিসই বলবো সবসময়ের জন্য, যে অ্যালবিনো টু লুটিনো ফিশারের পেয়ারের বাচ্চা আপনারা কেনার চেষ্টা করবেন। আর এরমভাবে যেরমভাবে বললাম সেরমভাবে আপনি ফস্টারিং করবেন। আর ফস্টারিং করার কিছু নিয়ম আছে, আপনারা যদি জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সেই বিষয় নিয়ে একদম ডিটেলসে আপনাদের ভিডিও করে দেখাবো। কারণ হচ্ছে ফস্টারিং এ করার মধ্যে অনেক কিছু নিয়ম আছে। ওই ডিম পারলো, ওর বাড়িতে ডিম আছে, ওর বাড়িতে ডিম আছে, ছেড়ে দিলাম হয়ে গেল। ওর মধ্যেও টাইমিং, ডেট, কোন ডিমের কিভাবে মানে ফস্টারিং করতে হয়, সেগুলো অনেক রকমের নিয়ম আছে যেগুলো আপনার জানা দরকার। যাই হোক, আপনারা যদি ওই বিষয় নিয়ে ভিডিওটা দেখতে চান তাহলে আমার কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো ওই বিষয় নিয়ে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে আপনাদের সামনে ভিডিওটা করে দিতে। যাই হোক বন্ধুরা, আজকের মতন আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্ট অবশ্যই করবেন। আর প্রতিবারের মতন একটা লাইক অবশ্যই দেবেন। যাই হোক বন্ধুরা, আজকের মতন এখানে শেষ। নমস্কার।